আমার প্রবলেম হচ্ছে আমার বাম পাটা একদম সেন্স থাকে না, মানে সেন্স কম বাম পায়, আর কোমরে প্রচন্ড এই সেট রয়েছে আমাদের কাছে, হিউজ একটা বাল্জ আমরা দেখতে পাচ্ছি। অলমোস্ট ওনার হ্যামস্ট্রিং দিয়ে আমরা স্টার্ট করছি। হ্যামস্ট্রিং এ খুব সুন্দর ছেড়ে দিন, পারফেক্ট। মাসেলের ডিপ মাসেলগুলো ইনভলভ হয়ে আছে, সেগুলো আমরা একটু পয়েন্ট আউট করে সেখানে আমরা গ্রাইন্ডিং করবো। এখন কেমন ফিল করছি? এমনি ফিল কেমন করছেন? যে ব্যথাটা ছিল কন্টিনিউয়াসলি, সেটা ন্যাচারাল হাঁটুন যেটা আপনার হচ্ছে, লোড দিন পায়। খুব সুন্দর। মেনলি আমার বাম পাশটা খুব অবশ হয়ে থাকতো, আমি চলতে পারতাম না। ট্রিটমেন্ট করার পরে আমি অনেক অনেক মানে খুব বেটার আছি এখন।